নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পথের পাঁচালীতে আপনাদের স্বাগত জানাই। আমাদের এবারের গন্তব্য পূর্বস্থলীর চুপির চর। শীতের ছুটিতে 1 বা 2 দিন কাটিয়ে আসতে পারেন। আর আপনারা যদি পাখি প্রেমী হন তাহলে তো কথাই নেই। এই ভিডিওতে আমরা চুপির চর কীভাবে পৌঁছবেন, কোথায় থাকবেন, সব কিছুর তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 17 ডিসেম্বর দমদম স্টেশন থেকে ভোর 5:48 জঙ্গিপুর এক্সপ্রেস ট্রেন ধরে আমরা রওনা দিলাম পূর্বস্থলীর উদ্দেশ্যে। শিয়ালদা থেকে এই ট্রেনটি ভোর 5:35 ছাড়ে। খেয়াল রাখবেন, এই ট্রেনটি এখন এক্সপ্রেস ট্রেন হয়ে গেছে। শিয়ালদা থেকে পূর্বস্থলী অবধি ভাড়া 60 টাকা। ট্রেনটি শিয়ালদার পর দমদম, ব্যারাকপুর, নৈহাটি ও ব্যান্ডেল স্টেশনে দাঁড়ায়। ট্রেনটি বেশ পরিষ্কার এবং টয়লেটেরও সুবিধা পেয়ে যাবেন। এছাড়া আপনারা হাওড়া স্টেশন থেকে হাওড়া কাটোয়া লোকাল ধরে পৌঁছে যেতে পারেন পূর্বস্থলী। সাজেস্ট করব ভোর ভোর স্টার্ট করার বা আগের দিন পৌঁছে যাওয়ার, যদি আপনারা পাখি দেখার জন্য যান। আমরা সকাল 6:45 নাগাদ পৌঁছলাম ব্যান্ডেল স্টেশনে। এখানে ট্রেনটি 15 মিনিট মতো দাঁড়ায়। এই ট্রেনে টুকটাক অনেক রকমই খাবার উঠতে থাকে, কিন্তু আপনারা যদি ট্রেনের খাবার অ্যাভয়েড করতে চান, ব্রেকফাস্ট ক্যারি করতে পারেন। ট্রেন ছাড়া আপনারা বাই রোডও পৌঁছে যেতে পারেন পূর্বস্থলী। কলকাতা থেকে পূর্বস্থলীর দূরত্ব 130 কিলোমিটার এবং সময় লাগে আনুমানিক 4 ঘন্টা মতো। রোড কন্ডিশন বেশ ভালো। আমরা গাড়ি নিয়ে আগের মাসেই এই রাস্তা দিয়ে মায়াপুর থেকে কলকাতা ফিরেছিলাম। বিস্তারিতভাবে জানতে হলে আমাদের মায়াপুরের ব্লগ দেখতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। তার সঙ্গে গুগল রুট ম্যাপও দেওয়া রইল। আমরা পূর্বস্থলী স্টেশনে পৌঁছে গেলাম 8:30 নাগাদ। এই স্টেশনের বাইরে থেকেই টোটো পেয়ে যাবেন পূর্বস্থলীর কাষ্ঠশালী ঘাট পৌঁছানোর। টোটোতে জন প্রতি ভাড়া লাগে 20 টাকা এবং পৌঁছতে সময় লাগে 15 মিনিট মতো। এখানে আসার আগে অবশ্যই এখানকার কোনো মাঝি দাদাকে ফোন করে নেবেন। আমরা প্রতি বছরের মতো এইবারেও জয়ন্তদাকে ফোন করে আগে থেকেই বলে রেখেছিলাম। জয়ন্তদার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। কাষ্ঠশালী পাখিরালয় ঘাটের কাছে আপনারা থাকার ও খাওয়ার জায়গা পেয়ে যাবেন। এখানে কিছু কটেজ ও হোমস্টে আছে। এগুলো আপনারা অনলাইনেও বুক করতে পারেন বা এখানকার মাঝি দাদাদের বলে দিলে ওনারা বুক করে রাখবেন। কাষ্ঠশালী পাখিরালয় ঘাটে পিকনিকের সুব্যবস্থা আছে, কিন্তু মাথায় রাখবেন এখানে জোরে গান বাজানো বা কোনো রকম শব্দ দূষণ নিষিদ্ধ। আমরা ঘুরে দেখলাম পূর্বস্থলীর কেবিসিপি নেস্ট। এই প্রপার্টিটি একদমই নতুন এবং খুবই সুন্দর। এই হোমস্টের সমস্ত ডিটেলস ও ফোন নাম্বার ভিডিওতে দেওয়া রইল। নমস্কার, এটা একটা নতুন অফবিট ডেস্টিনেশন নিয়ার কলকাতা, পূর্বস্থলী বার্ড স্যাংচুয়ারি। তো এখানে তো আপনারা অনেকেই এখানে নতুনভাবে আসছেন। এখানে আমরা নতুন 4টে রুম করেছি। এটার নাম দিয়েছি কেবিসিপি নেস্ট। এখানে ফুডিং লজিংয়ের ব্যবস্থা আছে। এবার আপনারা আগে এটা অফলাইন অনলাইন দুটোই বুকিং হবে।
তো আপনারা যদি আসতে চান তো এখানে তাড়াতাড়ি আসতেই পারেন। নতুন জায়গা একটা, কলকাতার খুবই কাছে। আর রুমগুলো চাইলে দেখতে পারেন একবার। রুম দেখেছেন? হ্যাঁ, রুম দেখেছি। তো আপনার নাম্বারটা একটু বলে দিন। আমার নাম্বারটা হচ্ছে 7278217421। আর আপনাদের রুম রেট কি আছে? রুম রেট এখন মোটামুটি যে ডিসাইড করা হয়েছে, যদি একটা রুমে 3 জন থেকে কেউ শেয়ারিং করে, ফুডিং লজিং দিয়ে 1200 টাকা পার হেড পার ডে। অবশেষে সকাল 9:30 নাগাদ আমরা নৌকা ভ্রমণ শুরু করলাম। জয়ন্তদা ব্যস্ত থাকায় উনি ওনার এক আত্মীয় শঙ্কর বাবুকে বলে রেখেছিলেন। আমরা ওনার নৌকায় চুপির চর ঘুরে দেখলাম। নৌকার ভাড়া 150 টাকা প্রতি ঘন্টা এবং সর্বাধিক 4 জন করে বসতে পারবেন একটি নৌকায়। গঙ্গার পাশেই এই হ্রদটি আসলে একটি অক্সবো লেক বা গোকরাকৃতির হ্রদ। নবদ্বীপ থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত পূর্বস্থলী, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের অধীনে। লেকটির গভীরতা কিছু কিছু জায়গায় 25 থেকে 30 ফুট ও কিছু কিছু জায়গায় 5 থেকে 6 ফুট। লেকের জলটি খুবই স্বচ্ছ ও পরিষ্কার। আপনারা অনেক জায়গায় লেকের তলা অবধি দেখতে পারবেন। অনুরোধ রইল লেকটি পরিষ্কার রাখার, প্লাস্টিক বা অন্য আবর্জনা না ফেলার। আমাদের প্রথমেই দেখা মিলল এক ঝাঁক লেসার হুইসলিং ডাকের। এরা সাউথ ইস্ট এশিয়া থেকে আসে। তারপর আমরা দেখতে পেলাম পার্পল মুর হেন বা সোয়াম্প হেন। এদের বেশিরভাগ কচুরিপানার ওপর দেখা যায়। মুর হেন দেখার পর আমরা দেখতে পেলাম ওপেন বিল্ড স্টার্ক। এই পূর্বস্থলী লেকটির আয়তন 3.5 স্কোয়ার কিলোমিটার। এখানে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস অবধি অসংখ্য পরিযায়ী পাখিদের আগমন ঘটে। সুদূর ইউরোপ, রাশিয়া, আফ্রিকা, সেন্ট্রাল এশিয়া, সাইবেরিয়া ইত্যাদি জায়গা থেকে মূলত এরা আসে। খানিকটা দূরে আমরা দেখতে পেলাম রেড ক্রেস্টেড পোচার্ড বা রাঙামড়ি। এরা বড় ঝাঁকে আসে সুদূর দক্ষিণ ইউরোপ, মধ্য এশিয়া ও মঙ্গোলিয়া থেকে। এদের পুরুষ পাখিদের মাথার দিকটা কমলা এবং ঠোঁটটি লাল রঙের হয়ে থাকে। স্ত্রী পাখির মাথা ও গায়ের রং খয়েরি। স্ত্রী পাখিরা আকারেও কিছুটা ছোট হয়। রেড ক্রেস্টেড পোচার্ড সাধারণত গেরি গুগলি, শামুক ও জলজ শ্যাওলা খেয়ে থাকে। একটা জিনিস বলে রাখি, আমরা প্রয়োজনীয় দূরত্ব রেখে পাখি দেখেছি ও ছবি তুলেছি। আমাদের ভিডিওর মাধ্যমে অনুরোধ রইল পাখিদের কাছাকাছি গিয়ে তাদের উত্ত্যক্ত না করার। পোচার্ড দেখার পর আমরা দেখতে পেলাম ব্ল্যাক উইংড স্টিল্ট ও স্পটেড রেড শ্যাঙ্কের। এই জায়গা দিয়েই আগে গঙ্গা নদীর প্রবাহ পথ ছিল। সময়ের সাথে গঙ্গার গতিপথ বদলে এই হ্রদের সৃষ্টি হয়েছে। লোকাল ভাষায় এটাকে তাই মরি গঙ্গা বলা হয়। এছাড়াও আমরা ক্যামেরাবন্দি করেছি ওপেন বিল্ড স্টার্ক, পার্পল মুর হেন, লেসার হুইসলিং ডাক, ফেজেন্ট টেল জাকানা, লিটল গ্রিব, পার্পল হেরন, সিট্রিন ওয়াকটেল, spotted redshank, black winged stilt, Asian green bee-eater, white-breasted kingfisher, common kingfisher, pied kingfisher, long-tailed shrike, bronze-winged jacana এবং চেকার্ড কিলব্যাক বা জলঢোরা সাপ। বাংলার অ্যামাজনের দিকে যাওয়ার পথে আমাদের দেখা মিলল ব্ল্যাক উইংড কাইট। এদের দেখা পাওয়া বেশ ভাগ্যের ব্যাপার। এইসব পাখিগুলির ছবির পেছনে আমাদের মাঝি দাদারও কৃতিত্ব আছে। উনি খুব ধৈর্য ও যত্ন সহকারে আমাদের ঘুরিয়েছেন।
এরপর আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম বাংলার অ্যামাজনের দিকে। এরপর আমরা প্রবেশ করলাম বাংলার অ্যামাজনে। অনেকে যারা এমনি ঘুরতে আসেন তারা অবশ্যই এই জায়গাটিতে আসবেন। অসম্ভব সুন্দর ও রোমাঞ্চকর এর ভেতর দিয়ে নৌকা ভ্রমণ। বর্ষায় কিন্তু এই সব জায়গা জলের তলায় চলে যায়। এখানে এসে নৌকা ভ্রমণ করলে পর্যাপ্ত পরিমাণে জল ও খাবার সঙ্গে রাখবেন, কিন্তু মাথায় রাখবেন কোনো আবর্জনা না ফেলার। বাংলার অ্যামাজনের ঠিক শেষে এই মরি গঙ্গা মিশছে মূল গঙ্গার স্রোতে। দূরে দেখা যায় মায়াপুরের চন্দ্রোদয় মন্দির। আমরা এই জায়গা অবধি এসেছিলাম মূলত অস্প্রে পাখিটি দেখার জন্য। এই বিশাল আকারের পাখিটি ক্যামেরাবন্দি করতে পেরে আমরা বেশ উচ্ছ্বসিত। আমরা অস্প্রে দেখে পাশের ঘাটে নেমে যাই। আপনারা চাইলে মায়াপুর বা অন্য ঘাটেও নামতে পারেন। তার জন্যে মাঝি দাদাকে ফেরার চার্জ এক্সট্রা দিতে হবে। তাছাড়া পূর্বস্থলী ফেরত যেতে পারেন। সেই ক্ষেত্রে দুপুরের লাঞ্চের জন্যে আগে থেকেই মাঝি দাদাদের বলে রাখবেন। চুপি কাষ্ঠশালীর একজন নৌকা মাঝি। বিগত 15 বছর নৌকা চালাই এবং পাখি দেখায়। বিভিন্ন দেশ থেকে লোকজন আসে, তাদেরকে নিয়ে ঘোরায়। এখানে বিভিন্ন ধরনের বাইরের পাখি আসে, সেগুলো ওনারা ছবি তুলে নিয়ে যান। আমরা এখান থেকে নৌকা করে করে ছবি তোলাই। আমার নাম হচ্ছে শঙ্কর করে। আমার ফোন নাম্বার হচ্ছে 7866066953। আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারেন, যোগাযোগ করে। নৌকা ব্যবস্থা আছে এবং এখানে থাকার রুম ব্যবস্থা আমরা করে দিতে পারি। তো আপনাদের খাওয়া দাওয়া, রুমের ব্যবস্থা সব আপনাদের ফোন করলেই হয়ে যাবে। আর এখানে রেট কি আছে নৌকার? এখানে আজ 8 বছর ধরে একই রেট চলছে, ঘন্টায় 150 টাকা। কোনো মাঝি রেট বেশি নিতে পারবে। তো এখানে আপনাদের একটু আগে থেকে ফোন করে জানালে আপনারা সব ব্যবস্থা করে রাখবেন। ফোনে যোগাযোগ করে আসবেন, সব ব্যবস্থা এখানে আমরা করে দেবো। আর কোন সময় এলে ভালো হয়? এই ডিসেম্বর থেকে জানুয়ারির ভেতরে সমস্ত পাখি আসে, সব রকম পাখি আসে, আসলে দেখতে পাবেন। ঠিক আছে, ধন্যবাদ দাদা। আমরা ঘাটের পাশ থেকে একটি টোটো নিয়ে চলে যাই বিষ্ণুপ্রিয়া ভারত সেবাশ্রম সংঘের উল্টো দিকে পরিবার রেস্টুরেন্টে। এখানে আপনারা খুব সুন্দর নিরামিষ খাবার পেয়ে যাবেন, দামও বেশ রিজনেবল। লাঞ্চ করে আমরা বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে 3:30 ট্রেনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। শীতকালে 1 বা 2 দিনের ছুটি কাটাতে আপনারা অনায়াসে চলে আসতে পারেন পূর্বস্থলীর চুপির চর। জায়গাটি যেমন সুন্দর তেমনই শান্ত ও নিরিবিলি। আমরা যেহেতু পাখি বিশেষজ্ঞ নই, তাই কোনো তথ্য ভুল হলে ক্ষমা করবেন। কোনো জিজ্ঞাসা বা মতামত থাকলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পথের পাঁচালী নিয়ে।